সামনে যাও জায়গা মাইশা পড়ছে আর এরকম ভাবে ভাঙতেছে যে মানুষ আসলে ব্যাপক ক্ষয়ক্ষতির মধ্যে আছে এই বছর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাকি সরকার মুখের দিকে চেয়েছিলাম, কিন্তু আমরা কোনো আজও কাজের কোনো প্রতিফলন পাই নাই। কিন্তু এবার যে ভাঙার পরিমাণ দেখা যেতেছে, আমাদের নড়িয়া পৌরসভাটা, নড়িয়া বাজার, থানা সব বিলীন হয়ে যাবে অতি শীঘ্রই।